হাই প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। মনি পিসি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে আমাদের আটলান্টাতে আজকে স্নো পড়ছে। এর ভিডিও নিয়ে আসলাম। তো বাচ্চারা বাইরে যাওয়ার জন্য খুব বেশি বলছিল, তাই ওদেরকে 1 সেকেন্ডের জন্য জ্যাকেটটা পরিয়ে আমিও একটু সময়ের জন্য বাইরে যাই, তারপরে গিয়ে একটুখানি এনজয় করে আসি। আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। আর ভিতর থেকে সবগুলো পিকচার তুলেছি। বাইরে যাওয়ার সাহস হয়নি, অনেক ভয় লাগে, ঠান্ডা যদি লেগে যায় সেজন্য, বাচ্চাদেরও ঠান্ডা লেগে যাবে সেজন্য। তো আমাদের কাছে স্নো পড়লে খুব কষ্ট হয় যাতায়াতের, কিন্তু দেখতে খুবই ভালো লাগে। তাই আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। আশা করি ভালো লাগবে। যারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা করেননি প্লিজ নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকবেন সব সময়। তবে চলুন আমার ভিডিওটা দেখবেন বাচ্চাদের নিয়ে। এটা আমাদের ফ্রন্ট ডোর, সামনের দিকটা। আর পেটিওতে গিয়ে আমরা পিকচার উঠেছি। এটা আমাদের পিছনের দিকটা, এটা পেটিও হচ্ছে পিছনের দিকটা, ভরে গেছিলো ওইটা। তো এটাতে গিয়ে কয়েকটা পিক তুলে এসেছি, তো দেখবেন। চলুন। Swivinda. Brinda. Brinda, you excited? Brinda, look at me. Excited? Yeah. Mommy, Eh? can I go outside with a big coat and build a snowman? No. No. I want to. No, my hands yet. See, that's my hands. Okay, wait. I want to go taste the snow. No. Move. No, যা সরো। Mom, that's my hand. Mommy, it feels like I never seen snow. It's my first time. তো দেরি নিয়ে আইতে পারবো, বেশি না হলেও হয়েছে। যারা আছে লাগে শীত আছে। Cola gas kita দিছে। Cola gas kita দিছে। কলা গাছ তো মরে গেছে। Cola আছে এখন। Mama, I want to touch এই it. শ্রী বিন্দা, I want to do a snowball flight. Hi. I'm gonna hit Heidi. For just 2 minutes. no. Let me go get a big. No. I like. Sa ina yun na, Jo. Wanna see here? Yeah. You gotta like look for it. খাইপুর বলে খাইপুর কিবা হাম করবা তোমার আমি তো সব গেলাম বা গেলাম না হ্যাঁ আমি হাম করবা তোমার জানি না। কালকে জানি না, কিন্তু আজকে তো 2টার সময় আইবা হয়েছে বাবা। আজকে তো 2টার সময় আইবা, কিন্তু আমার মনে হচ্ছে না। সব হয়েছে 2টার সময়, ড্যাডি নিয়ে। 2টার সময় তো আই না, 2টার সময় তো খাওয়া করছে। কোন দিন জানি না, মনে নাই। Ready for snow. I'm making a snowball. No, don't do that. I'm making a snowball. Okay, go inside, No, I'm go. making a Three. snowball. Okay, go. No. Hit you. Okay, go.
আমার মেয়েগুলো খুব এক্সাইটেড ছিল স্নোয়ের জন্য, তাই সারা দিন ওরা গ্লাসের পাশে বসে বসে এসব দেখছিল স্নো। স্পেশালি বিন্দা খুব এক্সাইটেড ছিল, শ্রীও খুব এক্সাইটেড ছিল। তো বাবা আজকের জন্য ভালো থাকবেন।